ওই গিনি, আরে অতি পিছিয়ে পড়লে হবে, তাড়াতাড়ি এসো। আর পাচ্ছি না বাবু, বয়স হয়েছে তো, এই বয়সে কি এসব মানা যায়? আরে বলো না, না মানিয়ে আছে কি উপায়? পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধা, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন গায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধা, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন গায়। তোমার প্রজাপতির পাখা, তোমার প্রজাপতির পাখায় আমার আকাশে যাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্নে মাথা। চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবস্থা। গিন্নি, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। সম্মান গিন্নি, একেই বলে আত্মসম্মান। সব কিছু যার অবদান, সে যে আমাদের একমাত্র সুসন্তান। শুধু সম্মান নয়, গর্ব। তুমি যাই বলো, ছেলে বাড়িতে ফিরলে আমি কিন্তু ভালো পাত্র দেখি ছেলেকে বিয়ে দেবো। এই বয়সে তো ভালো সেবা যত্ন পাবো তা না। আরে তুমি যে বলছো, বলো না, এই সময় এত ভালো পাত্রী পাবে কোথায়? আরে টেনশন করার কি আছে, এই পৃথিবীটা গোল, আমার ভালো পাত্রী এই পৃথিবীতে কোথাও না কোথাও নিশ্চয়ই আছে। আজি প্রভাতে রবির আলো কেমনই পশিল প্রাণী, কেমনই পশিল গহীন আধারে প্রভাতী পাখির গানে। প্রথম দেখায় বড্ড ভালোবেসে ফেলেছি, কিন্তু সে নিজেকে লুকিয়ে রেখেছে। মুখে বলে ভালোবাসি, আমার অনুভূতি না বলা কথা। এই উদাসী বিভাগে মন যে চুরি করেছে, তাকে আমি ধরবই। আমার স্বপন কিনতে পারে এমন আমি কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। আমার স্বপন কিনতে পারে এমন আমি কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। চাঁদের টানে জোয়ার যেমন, মাটির টানে বৃষ্টি, ফুলের টানে ভ্রমর তেমন, নয়ন জয়ের দৃষ্টি। আমি দুঃখের সিংহাসনে বসে সুখের বিচার করি, আমি ভাবের ঘরে অভাবটুকু ঘরে দিয়ে ভরি। আমি দুঃখের সিংহাসনে বসে সুখের বিচার করি, আমি ভাবের ঘরে অভাবটুকু ঘরে দিয়ে ভরি। আমার পর বন্ধু হবে এমন অধীর কই, জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। আমার স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। এলে তাহলে, কিন্তু এভাবে আর কতদিন? তোমাকে বলেছিলাম না রাতে ঘুম আসে না। ও, আমার সঙ্গী চাইছো বুঝি? অন্ধকারে ভয় হয়। আমি আমার সঙ্গী চাইছো? কৃষ্ণচূড়া ঝরে পড়ে। আরে বাবা, মন খারাপের গল্প শোনাও। ভেবেছিলাম ঘুরতে যাব। আমি বুঝতেই পেরেছি, আমায় হাতে হাত রেখে তুমি আমায় সাথে হাঁটতে চাইছো। একটি ছোট্ট দ্বীপ, সমুদ্রে ঘেরা চারিধার, ওখানে শব্দ শুধু অশান্ত ঝড়ের হাওয়া। এমনই চাই না কোনোদিনও আমারই মন।
ভালোবেসে গানো আমার জীবনকে ভালোবেসে গানো আমার জীবনকে ভালোবেসে গানো আমার জীবন। আমি বেঁচে থাকতে সে আশা কখনো পূরণ হবে না। আমার ভাবতে ঘৃণা হচ্ছে যদি আমার সন্তান হয়ে একটা রাস্তার মেয়েকে ভালোবাসি। বাবা চুপ কর, এই দৃশ্য দেখার আগে মৃত্যু অনেক ভালো ছিল। আরে এই সব মেয়েরা রূপ লাবণ্যের মায়া জানে, ভালো ছেলেদের মাথা নষ্ট করে না। বিশ্বাস করুন, দয়া করে এই অপবাদ আপনারা আমাকে দেবেন না। আমি অমন নই, আপনাদের কোথাও ভুল হচ্ছে। ভুল তো অবশ্যই হয়েছে, কারণ এর মতন কুলাঙ্গারকে বিশ্বাস করে। বাবা শুনে রাখো জয়, আমাদের আশা স্বপ্নকে বিসর্জন দিয়ে এই রাস্তার মেয়েটাকে বহু হিসাবে ঘরে তুলতে যাও, তাহলে আমাদের সঙ্গে সারা জীবনের মতো সব সম্পর্ক শেষ হয়ে যাবে। না মানা, ও রাস্তার মেয়ে নয়, ও যে নয়ন। আমি যে ওকে ভালোবাসি। মা বলো না, মা বলো, ভালোবাসা কি অন্যায়? ভালোবাসা কি পাপ? ভালোবাসা কি অপবিত্র? যদি ভালোবাসা অন্যায় হবে তবে কেন লাইলা মজনু প্রেম অমর হয়ে থাকবেই? যদি ভালোবাসা অপবিত্র হবে তবে কেন রাধা কৃষ্ণের প্রেম জগৎ জনে মনে রাখবেই? যদি ভালোবাসা পাপ হবে তবে কেন শাহজাহানের তাজমহল ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে? আমি জানি তোমরা আমরা ভালোবাসাকে কখন মেনে পারবে না। তবে একটা কথা শুনে রাখো মা, একটা কথা শুনে রাখো বাবা, আমি যে ভালোবাসার প্রতিশ্রুতিদের রাস্তায় নেমেছি আমি কখনো ফিরে আসতে পারবো না। আমাকে তুমি ক্ষমা করে দিও মা, আমাকে তুমি ক্ষমা করে দিও বাবা, তোমরা আমাকে ক্ষমা করে দিও। না, আমি চাই না এতদিনের স্নেহ ভালোবাসার মাঝে আমি কাঁটা হয়ে দাঁড়াতে। তুমি ফিরে যাও জয়, তুমি ফিরে যাও। নয়ন কি বলছো? একজন ভালো স্বামী হয়ে থাকার চেয়ে না একজন ভালো সন্তান হয়ে থাকাটা অনেক দরকার। তাছাড়া যে সম্পর্কের মাঝে বাবা মায়ের আশীর্বাদ নেই, মত নেই, সে সম্পর্ক কখনো সুখের হতে পারে না। তুমি ভালো থেকো জয়, আমি চললাম। তুমি ভালো থেকো জয়, আমি চললাম। দাঁড়াও, কোথায় যাচ্ছ? আপনাদের ছেলের থেকে অনেক দূরে। সেটা আমি হতে দেব না রে মা। তোর মতো লক্ষ্মী মেয়েকে আমি কোথায় না খুঁজেছি। ওরে মা, তোকে তো আমরা পরীক্ষা করছিলাম বাবা, কারণ তোমার পরিচয়টি আমরা অনেক আগে পেয়ে গেছি বাবা। হ্যাঁ, আর দেরি নয়, এই মুহূর্তে গিয়ে তোমার বাড়ির লোককে গিয়ে খবর দাও, কারণ সামনের শুভ লগন দেখে আমার ছেলের সাথে তোমাকে বিয়ে দিয়ে আমার বাড়িতে গিয়ে লক্ষ্মী করে নিয়ে যেতে চাই। ঠিক আছে বাবা, ঠিক আছে মা, এই কথাটা আমি আমার বাবাকে বলছি। জয়, আমি তাহলে আসছি। তাই ঠিক আছে, আমি জানি আমার ছেলের পছন্দ কখনোই ভুল হতে পারে না। আজ তুমি কি বলো তো, তাড়াতাড়ি করে মেয়েটাকে পাঠিয়ে দিলে, কিছুটা দিয়ে যে আশীর্বাদ করবো সময়টুকু আমরা দিলে না তুমি। আরে এত টেনশন করার কি আছে? এখন নাই বা দিলাম, আর তো সময় বাকি আছে, একবারে আশীর্বাদের সময় দিয়ে দেবো। মা আমাদের সময় হয়ে গেছে, আমি কিন্তু আসছি, ভালো থেকো কিন্তু। বলছিলে বাবা, তুই তো শুনলি বিয়ের কথা ঠিক হয়ে গেছে, সময় তো চলে আসি, তা না হলে আমরা যে বড় সম্মানে পড়ে যাবো। আরে না না মা, ও সামনে টেনশন করতে হবে না, আমি ঠিক সময় মতোই চলে আসবো। কেমন? আমি কিন্তু আসছি। বলছিলাম কি, তুই এতদিন কোন পোস্টে চাকরি করিস আমি তো জানি না। বললো বাবা, আমার যে শোনার খুব ইচ্ছা হচ্ছে। ছেলেটাকে শুভ গায়ে যাচ্ছে, বিশাল ডাকলেই নয় বাবা। আর দেরি করিস না, তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়। হ্যাঁ মা, আমি আসছি, ভালো থেকে কিন্তু। কেমন? আমি কিন্তু আসছি। ঠিক আছে বাবা, একদম আস্তে আস্তে যাবে, খুব সাবধানে যাবে বাবা। দুর্গা দুর্গা। আরে কি গো, এইভাবে সময় নষ্ট করলে হবে? হাতে মাত্র আর কয়েকটা দিন, গেস্টকে ইনভাইট করতে হবে, নিমন্ত্রণের কার্ড ছাপাতে হবে, সময় নষ্ট করলে হবে না। তাড়াতাড়ি চলো, ওদের বিয়ের ব্যবস্থা করতে হবে, তাড়াতাড়ি চলো। প্রত্যাশার শুভক্ষণ মনে রাজকুমার তার পক্ষীরাজি চড়ে যে পান্তরের মাঠ পেরিয়ে নিয়ে যাবে অচিন পুরীর এক দেশে। তাই যত আনন্দ, যত উল্লাস সব আমাকে ঘিরে। এই আলোর রোশনাই, এই সানাই চুপি সারে বলে, তারে দিয়ে মন ভাবতো সারাক্ষণ হবে যে এখন আমার মধুর মিলা। ছম ছম বাজে বাজে রে,
ছমি ছমি বাজি বাজি রে তোমার মতো মনের মানুষ, তোমার মতো মনের মানুষ কারবার আছে রে। কনি কনি কুনি বাজি রে কনি কনি কুনি বাজি রে তোর মানুষও একটি হবে, তোর মানুষও একটি হবে হাজার হাজার রে। ছমি ছমি বাজি রে ছমি ছমি বাজি রে কন্যা চিরদিনী চাইছেন পোড়াতের মালা, রাজা তোমার এলো চূড়াতে মনের জ্বালা। তোর মনে সময় বলে লাগবে যে দোলা। নারী চাইছে পুরুষ, ও পুরুষ চাইছে নারী, ও নারী চাইছে পুরুষ, ও পুরুষ চাইছে নারী। ছমি বাজি রে ছমি ছমি বাজি রে ছমি ছমি বন্ধ করো, বন্ধ করো, সব বন্ধ করো। বাবা কি হয়েছে? আরে মা, তুই কাকে কাকে ভালোবেসেছি? বাবা, আমি বাবা কই কাছে তুই বিয়ে দিতে চেয়েছিলি মা। লগ্ন যে বয়ে গেল, কিন্তু বর এলো না রে মা। না বাবা, বর এলো না। আমি কি করে বুঝবো একটা মানুষ নয়, মানুষ নয়, একটা লম্পট চরিত্রহীন, একটা বিশ্বাসঘাতক। বাবা বাবা তোমার উল্টো পাল্টা কথা কি বলছো বাবা? লগ্ন ভ্রষ্টা হলে বাবা কে কে তোকে বিয়ে করবে? আমি বাবা হই সে যন্ত্রণাতে সহ্য করতে পারবো না বাবা। আমি যে সহ্য করতে পারবো না, আমার মৃত্যু ছাড়া আর কোনো রাস্তা রইলো না রে মা। বাবা বাবা তুমি শান্ত হও বাবা। আমার জয় আমার সাথে এমন না করতে পারে না বাবা। বাবা বাবা তুমি শান্ত হও, আমি জয়ের কাছে একটা ফোন করছি। হে ভগবান, গরিব বলে আমরা কি মানুষ নয়? আমরা কি অমানুষ? আমরা কি অমানুষ? ওরে মা, জয় কি বললো রে মা? চুপ করে থাকিস না, আমাকে একটু বল না। জয় কি বললো আমাকে একটু বল না রে মা, একবার বল না। বাবা জয়ের ফোনটা যে সুইচ অফ বাবা, সুইচ অফ। না, আমি কাউকে ছাড়বো না রে মা। আমি কাউকে ছাড়বো না। আমি সত্য প্রতিরাজ, আমি সত্যের পূজারী। অন্যায়কে মতন তো করিনি, আজও করবো না রে মা, আজও করবো না। আমি কোনো কথা শুনবো না রে মা, আমি কাউকে ছাড়বো না। সবাইকে জেলে করে দেবো, শুনবো কোনো কথা শুনবো না রে মা। আমি কোনো বাবা বাবা তুমি শান্ত হও বাবা, আমার কথাটা শোনো বাবা। বাবা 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 জয় জয় জয়। কেন কেন এমন করলো জয়? আচ্ছা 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 আমি তো জয়কে ভালোবেসেছিলাম। জয় জয় তো চেয়েছিল বিয়েটা। জয়ের পরিবার তো চেয়েছিল আমাদের সম্পর্কটা। তবে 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 কেন এমন করলো জয়? ও এই জন্য কি তুমি তোমার পরিচয় গোপন করেছিলে? তুমি কি ভেবেছো আমাকে ছেড়ে পালিয়ে যাবে? আমার বিশ্বাসকে আমার জাদা করে হারিয়ে যাবে? তা আমি কোনোদিনও হতে দেব না। আমার ভালোবাসার দিব্যি, আমি তোমাকে ছাড়বো না জয়। আমাকে তোমার বলতেই হবে এই মিথ্যে চালনার কারণে কি। আমি তোমার কাছে আসছি জয়, আমি তোমার কাছে আসছি। কেন খাই মধু মাসে বৈশাখী ঝড় আসে, প্রদীপের আলো কেন নেভে, ভাঙা গাল ছেঁড়া পাল নিয়ে আর কত কাল জীবনের তরি পারি দেবে। যত হাসি যত গান কেন হলো অবসান, সব খেলা কেন থেমে গেল। বেলা না ফুরাতে দিন কেন চলে যায়, বেলা না ফুরাতে
দিন কেন চলে যায় এ তার কথা হতে এলো। গোধূলি স্বপ্ন কেন মুছে গেল আকাশে বুকে কেন যে ঘনা আমার ভাবতে ঘৃণা হচ্ছে যে আমরা এমন সন্তানকে জন্ম দিয়েছি বাড়ির শুধু আত্মীয় পরিজনের কাছে যে এত ছোট করে দেবে আমি সবকেও কল্পনা করতে পারছি না। আরেকবার ফোন করে দেখো না তুমি। সকালে কথা হলো, আমাকে বললো যে আমি যথাসময়ে পৌঁছে যাব। বলো না মমতা, এইটাই কি তার নমুনা? তোর যদি মেয়ে নাই বা পছন্দ ছিল আমাদের ফোন করে জানাতে পারতিস। মেয়ের বাড়ির পক্ষ থেকে থানায় গিয়ে পুলিশের ভয় দেখাচ্ছে মমতা। এইটাই যে আমাদের দেখার বাকি ছিল। আমার মনে হয় তোমার ছেলে কোনো অসৎ কাজের সঙ্গে যুক্ত। না, এ হতে পারে না। কেন কেন এমন করবে জয়? অনিমেষ বাবু বাড়িতে আছেন? কে? সকাল থানা থেকে আসছি। বাড়িতে পুলিশ? জানি এই নাটকের সম্ভাব্য পরিণতি আমার যে ভাবা ছিল মমতা, আমার যে ভাবা ছিল। আমাদের অ্যারেস্ট করুন। আমরা জানি এই দোষের ও একা দোষী নয়, এই দোষের আমার দুজন সমান ভাগীদার। কেন জানেন তো স্যার? ওকে ওকে যে আমরা অতি কষ্টে মানুষ করেছিলাম তার প্রতিদান আমাদের পেতেই হবে স্যার। তার প্রতিদান আমাদের পেতেই হবে। আমাদের অ্যারেস্ট করুন, আমরা থাকতে চাই না। আমাদের অনিমেষ বাবু আপনারা ভুল করছেন। ভুল তো অবশ্যই হয়েছে। ভুল না হলে উচ্চ শিক্ষিত ছেলের কর্মকাণ্ডে বাড়িতে পুলিশ আসে। ভুল না হলে ওর পছন্দ করা পাত্রী বা আমার কাছে আমাদের অপমানিত হতে হয়। ভুল না হলে ওর মতো বংশের কুলাঙ্গারকে বিশ্বাস করে আমরা ভরসা রাখি। মমতা, কথাটা তুই ভালো করে শুনে রাখো। ও কোনো দিনের জন্য যদি এই বাড়িতে ফিরে আসে, চিরদিনের জন্য এই ঘরের দরজাটা বন্ধ থাকবে। কথাটা তুমি ভালো করে মনে রেখো। অনিমেষ বাবু আমার কথাগুলো শুনুন। আমি আপনাদের আজ করতে আসিনি। তাহলে আপনার ছেলে জয় জয় আমার ছেলে জয় তো আমি জানি ও ধরা পড়বে, ও তো অ্যারেস্ট হবেই। কারণ যে ছেলে পিতা মাতাকে শ্রদ্ধা করে না, যে ছেলে পিতা মাতাকে ভালোবাসে না, সে তো ধরা পড়বেই, সে তো অ্যারেস্ট। প্লিজ আপনি বলুন না আমার জয়ের কি হয়েছে, একবার বলুন না। হ্যাঁ আপনার ছেলে জয় লাদাখ সীমান্তে বিদেশের জমিগুলিতে সে শহীদ হয়েছেন। কোথায় বাবা? আমার কাছে আয় না, একেবারে আমাকে মা বলে নিয়ে আয় না। এই তুমি তো আমরা জানো আমার জয়কে আমার কাছে ফিরে। কোথায় সেই বিশ্বাসঘাতক? কোথায় সেই লম্পট? কোথায় সেই চরিত্রহীন যে আমাকে ভালোবেসে, আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমাকে লগ্ন ভ্রষ্ট করে আমার জীবনটা শেষ করে দিয়েছে? কি অপরাধ করেছিলাম আমি? চুপ করেছেন কেন আপনারা? উত্তর দিন না, উত্তর দিন না। এ আমি কাকে ভালোবেসেছিলাম যে আমার
আমার পবিত্র ফুলের মতো নিষ্পাপ মনটাকে দুমড়ে মুচড়ে মাটিতে মিশিয়ে দিয়েছে। এ আমি কাকে বিশ্বাস করেছিলাম যে আমার হাজার স্বপ্ন দেখিয়ে ঠেলে দিয়েছে অন্ধকার অনিশ্চিত ভবিষ্যতের দিকে? এ আমি কাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম? চিরজীবন আপন করে বেঁধে রাখবো সুপ্ত মনের মণিকোঠায়। জানি জানি এর উত্তর আপনাদের জানা নেই। চুপ করেছেন কেন এখন আপনারা? জবাব দিন না, জবাব দিন। জবাব? তুমি জবাব চাইছো? চাইছি। ও তোমার ভালোবাসা, তাই না? জানো মা, ও না, ও শুধু তোমার সঙ্গে বেইমানি করেনি গো, ও না আমাদের সঙ্গে বেইমানি করে। তোমাদের তুমি শুনবে? বলো বলো, তুমি শুনবে? ও না, এই মাতৃভূমিকে রক্ষা রাখার জন্য বিদেশি জঙ্গির হাতে ও যে শহীদ হয়েছে রে মা। একদম চোখ, কারণ ও যে ঘুমোচ্ছে, তুমি চিৎকার করলে না ওর ঘুম যে ভেঙে যাবে। এই তুমি বলেছিলে না ওকে দেখবে, দেখবে না? এসো আমার কাছে এসো, তুমি নয়ন ভরে দেখবে, তাই তো? ওই ভালো করে দেখো। আজ আমাদের বিয়ে। আমি তোমার জন্য সারাদিন ব্রত রেখে লাল বেনারসি, লাল চেলি, চন্দনে কুমকুমে কেমন সেজেছি দেখো। জয়, নিজের কর্তব্য করতে গিয়ে আমাদের তুমি সর্বহারা করে দিলে। জয় মা, মা গো, তুমি চুপ করে দাঁড়িয়ে আছে কেন মা? তুমি তোমার ছেলেকে ডাকো না গো মা, তুমি ডাকলে ও ঠিক উঠে যাবে মা। মা মা তুমি ওকে ডাকো। ওরে মা, আমি কি 10 মাস 10 দিন গর্ভে ধরে ওকে নিজের করে রাখতে পারিনি রে মা। ও যে তোর আমার নয় রে মা, ও যে আমার ভারত মায়ের বীর সন্তান। তোমার ডাকতে হবে না বাবা। বাবা, বাবাকে তুমি এক্ষুনি বলছিলে না বাবা ওনাকে ঘুমাচ্ছে, তুমি ডাকলে ও ঠিক উঠে যাবে। ও বাবা, বাবা গো, বাবা তুমি ওকে ডাকো। জানো মা, বাবা ওকে না আমরা যে এত উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছি না বাবা গো, কিন্তু কোনদিন আমরা জানতে চাইনি ও কোন পোস্টে চাকরি করে বাবা। হ্যাঁ গো, কিন্তু ও না, ও আমাদের সব সময় বলতো আমি যে কাজ করি খুব সম্মানে, খুব গর্বে। আর বলতো এই সম্মান আমার একার নয়, এই সম্মান যে সকল পরিবারের রে বা। তোমাদের কারণ ডাকতে হবে না, আমি আমার জয়কে নিজেই ডেকে নেবো। জয়, জয় ওটা বলছি। জয় মা, মা তুমি দেখো। বাবা, বাবা, বাবা তুমি দেখো, তোমার জয় আমি ডাকলে ঠিক উঠে যাবে। জয় আমার সাথে তুমি কানামাছি খেলছো না? জয় আমি ডাকলে তুমি চুলকিতে যাবে, বলো তুমি। জয়, ও জয়। তোমার হাতে সিঁদুর তো আমার ললাটে সইল না জয়, কিন্তু তাতে কি হয়েছে? আমি তো আমার মনের মণিকোঠা তোমাকে স্বামী হিসেবে বসিয়ে রেখেছি। আমি তো আমার মনে মনে তোমাকে স্বামী হিসাবে মেনে নিয়েছি। তাই তো এই তোমার বুকের রক্ত দিয়ে আমি আমার স্মৃতিটা রাঙিয়ে নিলাম। আজ থেকে ইতিহাসের পাতায় না ঘরে লেখা থাকবে আমার প্রেম পরিণতির কাহিনী। জনম জনম থাকবো সাথে, দেখেছিলাম স্বপ্ন মধু
আমার ভাগ্য লিপি বদলে গেল রক্তে ভেজা শীতের সিঁদুর রক্তে ভেজা শীতের সিঁদুর রক্তে ভেজা শীতের সিঁদুর দেখো আলো আলো আকাশ দেখো আকাশ তারায় ভরা দেখো যাবার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া ভারত মাতার বীজ তারা দেখো ওদের মান ঝরিয়ে দিও প্রাণ দেখো ওদের মান ঝরিয়ে দিও প্রাণ সব ভালোবাসা তাদের হলো সব ভালোবাসা তাদের হলো ওহো হো ওহো ওহো লা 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 ওই আমার দেশের মানুষ গাও স্বরাজের গান এই খুশি থাক সারা জীবন হৃদয়ে অম্লা শুধু ভুলো না কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান স্মৃতি হয়নি পুরনো আপন খুঁজে মরে প্রেম স্মৃতি হলো স্মৃতি নিয়তির কান্নি রাঙালো মুখে কত মায়া ধরে রক্ত দিয়ে বুঝলো স্মৃতি মিছে অভিমান স্মৃতি হয়নি পুরনো আপন খুঁজে মরে প্রেম স্মৃতি হলো স্মৃতি নিয়তির চন্দনে রাঙালো মুখে কত মায়া ধরে রক্ত দিয়ে বুঝলো স্মৃতি মিছে অভিমান প্রেমের প্রতিদান তেরঙ্গা নিশান প্রেমের প্রতিদান তেরঙ্গা নিশান নটোরা দিয়ে দন্দন নটোরা দিয়ে দন্দন ওহো হো ওহো ওহো লা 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 দেশের তরে দিয়ে গেল আত্মবলিদান ভারত মাতার বীজ তারাই দেশের তরে দিয়ে গেল আত্মবলিদান